যে যে ভাই, আরে কোনো টেনশনই করেন না, টিকিট আপনি সময় মতো পাওয়া যাবেন, আর আমি আছি না। কোনো টেনশন করার দরকার নাই। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আগামী পরশু 23 তারিখ পোড়াদহ টু ঢাকা 2টা টিকিট দিন। আচ্ছা, একটু দাঁড়ান। ওহ, সরি, টিকিট তো নেই। আপনি বেটার অনলাইনে চেষ্টা করে দেখতে পারেন। স্যার, অনলাইনে সিট ফুল দেখাচ্ছে, একজন পেশেন্ট যাবে স্যার, দেখেন না স্যার একটু চেষ্টা করে। আরে বললাম তো ভাই, টিকিট নেই। ওহ, ইটস ওকে স্যার। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আগামী পরশু পোড়াদহ টু ঢাকা 2টা টিকিট দিন স্যার। টিকিট নেই, টিকিট শেষ। স্যার, খুবই আর্জেন্ট ছিল স্যার, দেখেন না স্যার একটু চেষ্টা করে স্যার। বললাম তো টিকিট নেই। স্যার, আমি 200 টাকা বাড়িয়ে দিচ্ছি স্যার, দেখেন না স্যার একটু চেষ্টা করে স্যার। কি আজব, বললাম তো টিকিট নাই। স্যার, আমি 500 টাকা বাড়িয়ে দিচ্ছি স্যার, দেখেন না স্যার একটু চেষ্টা করে। আচ্ছা ঠিক আছে, তবে একটা কথা, টিকিট যে পাচ্ছেন এটা কিন্তু কাউকে বলার দরকার নাই। জি স্যার। সোজাসুজি টিকিট নিয়ে একদম বাড়িতে রওনা দিবেন, ধরেন। ঠিক আছে স্যার, সোজা বাড়ি চলে যাচ্ছি স্যার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমাকে আগামী পরশু পোড়াদহ টু ঢাকা 2টা টিকিট দিন। টিকিট নেই, আপনি অনলাইনে দেখেন। স্যার, অনলাইনে দেখেছি, নেই, সিট সব ফুল। আমার এখানেও শেষ। স্যার, একটু আর্জেন্ট ছিল, দেখেন না একটু চেষ্টা করে। বললাম তো টিকিট নেই, ডিস্টার্ব করবেন না প্লিজ, যান। ওহ, ওকে। তাহলে এখন উপায়, আমাকে তো ঢাকা যেতেই হবে। আচ্ছা, আমার বন্ধু রহিমের কেউ একজন এই স্টেশনে চাকরি করে, আমি মাঝে মধ্যে ওকে দেখলাম টিকিট কিনে দেয়। আচ্ছা, রহিমকে একটা ফোন দেওয়া যাক। আরে কেডা মারুফ কল দিছে? হ্যালো দোস্ত, কি খবর? হ্যালো দোস্ত, আমার তো ঢাকা যেতে হবে আর্জেন্ট, আমি কোথাও টিকিট পাচ্ছি না, অনলাইনে কাউন্টারে সব বুক। দেখ তো 2টা টিকিট ম্যানেজ করা যায় কিনা। ও আচ্ছা, টিকিট। আরে তুই একটু ওয়েট কর, আমি দেখতাছি, টিকিট কোনো ব্যাপারই না। আরে টিকিট মাম্মা আছে না, মাম্মারে কল দিলে টিকিট হয়ে যাইব, মাম্মারে ফোন লাগাই। ফোন দিল কে? রহিম। হ্যাঁ হ্যালো রহিম, কি খবর বলো, খোঁজ খবরই তো নাই তোমার। হ্যালো মাম্মা, টিকিট আছে? কি যে বলো, টিকিট থাকবে না কেন? তুমি শুধু ওই বিষয়টা একটু দেখো, আর টিকিট যত লাগে নিয়ে যাও। আচ্ছা মামা, ওই মালের কথা চিন্তা করেন না, মাল রেডি হয়ে যাইব, আপনি টিকিট ম্যানেজ করেন, আমি মাল লয়ে আইতাছি। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকতে আমাদের চিন্তা কি। আর দোস্তের ফোন লাগাই। ও, রহিম ফোন দিছে। হ্যাঁ হ্যালো রহিম, বল টিকিট কি হলো? হ্যাঁ, অনেক কষ্টে ম্যানেজ করলাম, তবে মাল 500 বেশি লাগবে। আচ্ছা ঠিক আছে, টাকা কোনো ব্যাপার না, আমার এখন আর্জেন্ট টিকিট দরকার। আচ্ছা তাহলে মাল নিয়ে আসিস আর টিকিটটা লয়ে যাইস। হাই রে দেশ, কাউন্টার অনলাইন কোথাও টিকিট নাই, টাকা থাকলে পাগল ছাগলের কাছেও টিকিট পাওয়া যায়। আজব দেশ, কবে যে দেশটা ভালো হবে। আহ।